পরিশোধ রবীন্দ্রনাথ ঠাকুর। রাজকোষ হতে চুরি ধরে আনচোর, নহিলে নগর পাল রক্ষা নাহি তোর, মুন্ডু রহিবে না দেহে। রাজার শাসনে রক্ষী দল পথে পথে ভবনে ভবনে চোর খুঁজে ফেরে। নগর বাহিরে ছিল শুয়ে বজ্রসেন বিদীর্ণ মন্দিরে, বিদেশি বণিক প্রান্ত তক্ষশিলাবাসী অশ্ব বেচিবার তোরে এসেছিল কাশী। দস্যু হস্তে খোয়াইয়া রিক্ত নিঃস্ব শেষে ফিরিয়া চলিতেছিল আপনার দেশে নিরাশ্বাসে। তাহারে ধরিল চোর বলি, হস্তপদে বাঁধি তার লোহার শিকলি, লইয়া চলিল বন্দিশালে। সেই ক্ষণে সুন্দরী প্রধান শ্যামা বসি বাতায়নে, প্রহর জপিতেছিল আলস্য কৌতুকে। পথের প্রবাহ হেরি নয়ন সম্মুখে স্বপ্ন সমলোকযাত্রা। সহসা শিহরি কাঁপিয়া কহিল শ্যামা, আহা মরি মরি। মহেন্দ্র নিন্দিত কান্তি উন্নত দর্শন, কারে বন্দি করে আনি চোরের মতন কঠিন শৃঙ্খলে। শীঘ্র চাল সহচরী, বলগে নগর পালে মোর নাম করি। শ্যামা ডাকিতেছে তারে, বন্দি সাথে লয়ে একবার আসে যেন এই ক্ষুদ্র আলোয় দয়া করি। শ্যামার নামের মন্ত্রগুণে উতলা নগর রক্ষী আমন্ত্রণ শুনি রোমাঞ্চিত। সত্তর পশিল গৃহ মাঝে, পিছে বন্দি বজ্রসেন নতশির লাজে আরক্ত কপল। কহে রক্ষী হাস্য ভরে, অতিশয় অসময়ে অভাজন পরে অযাচিত অনুগ্রহ। চলেছি সম্প্রতি রাজকার্যে, সুদর্শনে দেহ অনুমতি। বজ্রসেন তুলিসীর সহসা কহিলা, একই লীলা হে সুন্দরী, একই তব লীলা। পথ থেকে ঘরে আনি কিসের কৌতুকে, নির্দোষে প্রবাসীর অবমান দুঃখে করিতেছ অবমান। শুনি শ্যামা কহে, হায় গো বিদেশি প্রান্ত, কৌতুকে নহে। আমার অঙ্গেতে যত স্বর্ণ অলঙ্কার, সমস্ত সঁপিয়া দিয়া শৃঙ্খল তোমার নিতে পারি নিজ দেহে। তব অপমানে মোর অন্তরাত্মা জি অপমান মানে। এত বলি সিক্তপক্ষ দুই চক্ষু দিয়া, সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশির অঙ্গ হতে। কহিল রক্ষীরে, আমার যা ছিল এই নির্দোষ বন্দিরে মুক্ত করে দিয়ে যাও। কহিলা প্রহরী, তব অনুনয় আজি ঠেলিনু সুন্দরী, এ তো এ অসাধ্য কাজ। হৃত রাজকোষ বিনা কারো প্রাণ পাতে নৃপতির রোষ শান্তি মানিবে না। ধরি প্রহরীর হাত, কাঁদিয়া কহিল শ্যামা, শুধু দুটি রাত বন্দিরে বাঁচায় রেখো, এ মিনতি করি। রাখিব তোমার কথা, কহিল প্রহরী। দ্বিতীয় রাত্রির শেষেই খুলি বন্দিশালা। রমণী পশিল কক্ষে, হাতে দ্বীপ জ্বালা। লোহার শৃঙ্খলে বাঁধা জেঠা বজ্রসেন, মৃত্যুর প্রভাত চেয়ে মৌনী জপিছেন ইষ্টনাম। রমণীর কটাক্ষ ইঙ্গিতে রক্ষী আসি খুলি দিল শৃঙ্খল চকিতে। বিস্ময় বিহল নেত্রী বন্দি নিরিখিল, সেই শুভ্র সুকোমল কোমল উন্মিল অপরূপ মুখ। কহিল গদগদ স্বরে, বিকারের বিভীষিকা রজনীর পরে করধৃত শোক তারা শুভ্র সম। কে তুমি উদিলে আসি কারাকক্ষে মম মুমূর্ষুর প্রাণরূপা। মুক্তিরূপা ওই নিষ্ঠুর নগরী মাঝে লক্ষ্মী দয়াময়ী। আমি দয়াময়ী? রমণীর উচ্চ হাস্যে চকিতে উঠিল জাগে নবভয়ত্রাসে ভয়ঙ্কর কারাগার। হাসিতে হাসিতে উন্মত্ত উৎকটাস্য শোকাশ্রু রাশিতে শতধা পড়িল ভাঙি। কাঁদিয়া কহিলা, এই পুরীর পথ মাঝে যত আছে শিলা, কঠিন শ্যামার মতো কেহ নাহি আর। এত বলি দৃঢ় বলে ধরি হস্ত তার, বজ্রসেনে লয়ে গেল কারার বাহিরে। তখন জাগিছে উষা বরুণার তীর পূর্ব বনান্তরে। ঘাটে বাঁধা আছে তরি, হে বিদেশি এসো এসো, কহিলা সুন্দরী। দাঁড়ায় নৌকার পরে, হে আমার প্রিয়, শুধু এই কথা মোর স্মরণ রাখিও। তোমার সাথে এক স্রোতে ভাঁচিলাম আমি, সকল বন্ধন টুটি হে হৃদয় স্বামী, জীবন মরণ প্রভু। নৌকা দিল খুলি, দুই তীরে বনে বনে গাহে পাখিগুলি আনন্দ উৎসব গান। প্রেয়সীর মৌ দুই বাহু দিয়া তুলি ভরি নিজ বুক, বজ্রসেন শুধাইল, কহ মোর প্রিয়ে, আমারে করেছ মুক্ত কি সম্পদ দিয়ে? সম্পূর্ণ জানিতে চাহি ওই বিদেশিনী, এ দিন দরিদ্র জন তব কাছে ঋণী, কত ঋণী। আলিঙ্গন ঘনতর করি, সে কথা এখন নহে, কহিল সুন্দরী। নৌকা ভেসে চলে যায় পূর্ণ বায়ু ভরে, তূর্ণ স্রোত বেগে।
মধ্য গগনের পরেই উদিল প্রচণ্ড সূর্য। গ্রাম বধূগণ গৃহে ফিরে গেছে করি স্নান সমাপন সিক্ত বস্ত্রে। কাংস ঘটে লয়ে গঙ্গা জল, ভেঙে গেছে প্রভাতের হাট। কোলাহল থেমে গেছে দুই তীরে, জনপদ বাট প্রান্তহীন। বটতলে পাষাণের ঘাট, সেথায় বাঁধিল নৌকা স্নানাহার তরে কর্ণধার। তন্দ্রাঘন বট শাখা পরে, ছায়ামগ্ন পক্ষে নীল গীত শব্দহীন। অলস পতঙ্গ সুদো গুঞ্জে দীর্ঘদিন। পক্ক শস্যগন্ধ ভরা মধ্যাহ্নের বায়ে, সামার ঘোমটা জবে ফেরিল খোসায় আকস্মা। পরিপূর্ণ প্রণয় পীড়ায় ব্যথিত ব্যাকুল পক্ষ, কণ্ঠরুদ্ধ প্রায়। বজ্রসেন কানে কানে কহিলা সামারে, ক্ষণিক শৃঙ্খল মুক্ত করিয়া আমারে বাঁধিয়াছ অনন্ত শৃঙ্খলে। কহ মোর প্রিয়ে, কি করিয়া সাধিলে দুঃসাধ্য ব্রত, কহ বিবরিয়া। মোরে লাগি কি করেছ জানি যদি প্রিয়ে, পরিশোধ দিব তাহা এ জীবন দিয়ে এই মোর পণ। বস্ত্র টানি মুখ করি, সে কথা এখনো নহে, কহিলা সুন্দরী। গোটায়ে সোনার পাল সুদূর নীরবে, দিনের আলোক তরি চলি গেল যবে অস্তাচলের ঘাটে। তীর উপবনে লাগিল সামার নৌকা সন্ধ্যার পাবনে। শুক্লা চতুর্থীর চন্দ্র অস্তগত প্রায়, নিস্তরঙ্গ শান্ত জলে সুদীর্ঘ রেখায় ঝিকিমিকি করে ক্ষীণ আলো। ঝিল্লিস্বনে তরুমূলে অন্ধকার কাঁপিছে সঘনী বিনাতন্ত্রের মতো। প্রদীপ নিভায়ে তরি বাতায়ন তলে দক্ষিণের বায়ে, ঘন নিঃশ্বাসিত মুখ যুবকের কাঁধে হেলিয়া বসেছে সামা। পড়েছে অবাধে উন্মুক্ত সুগন্ধ কেশরাশি, সুকমল তরঙ্গিত তমজালে ছে বক্ষস্থল বিদেশী। সুনিবিড় তন্দ্রাজাল সম। কহিল স্ফুট কণ্ঠে শ্যামা, প্রিয়তম, তোমা লাগি যা করেছি কঠিন সে কাজ সুকঠিন। তারও চেয়ে সুকঠিন আজ সে কথা তোমারে বলা। সংক্ষেপে সে কব, একবার শুনে মাত্র মন হতে তব সে কাহিনী মুছে ফেল। বালক কিশোর উত্তীয় তাহার নাম, ব্যর্থ প্রেমে মোর উন্মত্ত অধীর। সে আমার অনুনয়ে তব চুরি অপবাদ নিজ স্কন্ধে লয়ে দিয়েছে আপন প্রাণ। এ জীবনে মম সর্বাধিক পাপ মোর অগো সর্বোত্তম, করেছি তোমার লাগি এ মোর গৌরব। ক্ষীণ চন্দ্র অস্ত গেল অরণ্য নীরব, শত শত বিহঙ্গের সুপ্তি বহি শিরে দাঁড়ায় রহিল স্তব্ধ। অতি ধীরে ধীরে রমণীর কোটি হতে প্রিয় বাহুডোর শিথিল পড়িল খসে। বিচ্ছেদ কঠোর নিঃশব্দে বসিল দোহা মাঝে। বাক্যহীন বজ্রসেন চেয়ে রহে আড়ষ্ঠ কঠিন পাষাণ পুত্তলি। মাথা রাখি তার পায়ে ছিন্নলতা সম শ্যামা পড়িল লুটায়ে আলিঙ্গঞ্চ্যুত। মসি কৃষ্ণ নদী তীরে তীরের তিমির পুঞ্জ ঘনাইল ধীরে। সহসা যুবার জানু সবলে বাঁধিয়া বাহু পাশে, আর্তনারী উঠিল কাঁদিয়া অশ্রুহারা শুষ্ক কণ্ঠে, ক্ষমা করো নাথ, এ পাপের যাহা দণ্ড সে অভিসম্পাত হোক বিধাতার হাতে নিদারুণতর। তোমা লাগি যা করেছি তুমি ক্ষমা করো। চরণ কাড়িয়ালয়ে চাহিতার পানি, বজ্রসেন বলি উঠে, এ আমার প্রাণে তোমার কি কাজ ছিল? এ জন্মের লাগি তোর পাপ মূল্যে কেনা মহাপাপ ভাগী। এ জীবন করিলি ধিকৃত কলঙ্কিনী, ধিক এ নিঃশ্বাস মোর তোর কাছে ঋণী। ধিক এ নিমেষপাত প্রত্যেক নিমেষে। এত বলি উঠিলা সবলে, নিরুদ্দেশে নৌকা ছাড়ি চলি গেলা তীরে অন্ধকারে বন মাঝে। শুষ্ক পত্র রাশি পদভারে শব্দ করি বনানীরে করিল চকিত প্রতিক্ষণে। ঘন গুল্মগন্ধ পুঞ্জীকৃত বায়ুশূন্য বনতলে তরু কাণ্ডকলি, চারিদিকে আঁকাবাঁকা নানা শাখা তুলি। অন্ধকার ধরিয়াছে অসংখ্য আকার বিকৃত বিরূপ। রুদ্ধ হল চারিধার, নিস্তব্ধ নিষেধ সমপ্রসারিল কর লতা শৃঙ্খলিত বন। শ্রান্ত কলেবর পথিক পড়িল ঘুমে, কে তার পশ্চাতে দাঁড়াইল উপছায়া সম। সাথে সাথে অন্ধকারে পদে পদে তারে অনুসরি, আসিয়াছে দীর্ঘ পথ মৌনী অনুচরী রক্তসিক্ত পদে। দুই মুষ্টি বদ্ধ করে গর্জিল প্রতীক, তবু ছাড়িবি না মোরে। রমণী বিদ্যুৎ বেগে ছুটিয়া পড়িয়া, বন্যা তরঙ্গ সম দিল আবরিয়া। আলিঙ্গনে কেশ পাশে স্ত্রস্ত বেশ বাসে, আঘ্রাণী চুম্বনে স্পর্শে সঘন নিঃশ্বাসে সর্বঙ্গ তার। আদ্র গদগদ বচনা কণ্ঠরুদ্ধ প্রায়, ছাড়িব না কহে বারংবার। তোমা লাগি পাপ নাথ
তুমি শাস্তি দাও মোরে, করো মর্মাঘাত, শেষ করে দাও মোর দণ্ড পুরস্কার। অরণ্যের গ্রহ তারাহীন অন্ধকার, অন্ধভাবে কি যেন করিল অনুভব বিভীষিকা। লক্ষ লক্ষ তরুমূল সব মাটির ভিতরে থাকি শিহরিলা ত্রাসে, বারেক ধ্বনিল রুদ্ধ নিষ্পেষিত শ্বাসে অন্তিম কাকুতিস্বর। তারই পরক্ষণে কে পড়িল ভূমি পরে অসাড় পতনে। বজ্রসেন বন হতে ফিরিল যখন, প্রথম উষার করে বিদ্যুৎ বরণ মন্দির ত্রিশূল চূড়া জাহ্নবীর পারে। জনহীন বালুতটে নদী ধারে ধারে কাটাইল দীর্ঘদিন ক্ষিপ্তের মতন উদাসীন। মধ্যাহ্নে জ্বলন্ত তপন হানিল সর্বাঙ্গে তার অগ্নিময় কষা। ঘট কক্ষে গ্রাম্য বধূ হেরি তার দশা, কহিল করুণ কণ্ঠে, কে গো গৃহ ছাড়া, এসো আমাদের ঘরে। দিল না সে ছাড়া, তৃষায় ফাটিল ছাতে, তবু স্পর্শিল না সম্মুখের নদী হতে জল এক কণা। দিন শেষে জ্বর তপ্ত দগ্ধ কলেবরে, ছুটিয়া পশিল গিয়া তরণীর পরে। পতঙ্গ যেমন বেগে অগ্নি দেখে ধায়, উগ্র আগ্রহের ভরে। হেরিল শয্যায় একটি নূপুর আছে পড়ি, শতবার রাখিল বক্ষেতে চাপি। ঝঙ্কার তাহার শতমুখ স্বর সম লাগিল বর্ষিতে হৃদয়ের মাঝে। ছিল পড়ি এক ভীতি নীলাম্বর বস্ত্রখানি, রাশিকৃত করি তারই পরে মুখ রাখি রহিল সে পড়ি। সুকুমার দেহগন্ধ নিঃশ্বাসে নিঃশ্বাসে লইল শোষণ করি অতৃপ্ত আবেশে। শুক্ল পঞ্চমীর শশী অস্তাচলগামী, সপ্তপর্ণ তরু শিরে পড়িয়াছে নামি শাখা অন্তরালে। দুই বাহু প্রসারিয়া ডাকিতেছে বজ্রসেন, এসো এসো প্রিয়া। চাহি অরণ্যের পানে হেনকালী তীরে, বালু তটেই ঘন কৃষ্ণ বনের তিমিরে। কার মূর্তি দেখা দিল উপচ্ছায়া সম, এসো এসো প্রিয়া। আসিয়াছি প্রিয়তম, চরণে পড়িল শ্যামা, ক্ষম মোরে ক্ষম। গেল না তো সুকঠিনে পরাণ মম তোমার করুণা করে। শুধু ক্ষণতরে বজ্রসেন তাকাইল তার মুখ পরে। ক্ষণতরে আলিঙ্গন লাগি বাহু মেলি, চমকে উঠিল ধারে দিল দূরে ঠেলি। গর্জিল, কেন এলি, কেন ফিরে এলি। বক্ষ হতে নূপুর লইয়া ফেলি দিল জ্বলন্ত অঙ্গার সম নীলাম্বর খানি। চরণের কাছ হতে ফেলি দিল টানি। শয্যা যেন অগ্নিশয্যা, পদতলি থাকি লাগিল তহিতে তারে। মোদি দুই আঁখি কহিল ফিরাই মুখ, যাও যাও ফিরে, মোরে ছিঁড়ে চলে যাও। নারী নত শিরে ক্ষণতরে রহিল নীরবে। পরক্ষণে ভূতলে রাখিয়া জানু যুবার চরণে প্রণমিল। তারপরে নামে নদী তীরে আঁধার বনের মাঝে চলি গেল ধীরে। নিদ্রা ভঙ্গে ক্ষণিকের অপূর্ব স্বপন, নিশার তিমির মাঝে মিলায় যেমন।